ভগবান যদি কাউকে ডোবায় কেউ তাকে ভাসাতে পারে না, আর ভগবান যদি কাউকে ভাসায় কেউ তাকে ডোবাতে পারে না। রাতের অন্ধকারে রামচন্দ্র সমুদ্রের তীরে গিয়ে হাতে একটা পাথর নিয়ে মনে মনে চিন্তা করছে, বনের পশু ইঁদুর বাদর কাঠবিড়ালি আমার নাম করে পাথর জলে ফেলে, পাথর ভাসে। আমি নিজে একটা পাথর নিয়ে দেখি তো পাথর ভাসে না, ডোবে। পাথরটা নিয়ে যখনই সমুদ্রের জলে ফেলেছেন পাথরটা অমনি জলে ডুবে গেছে। রামচন্দ্র স্তম্ভিত হলেন, ব্যাপারটা কি? এটা বোধহয় বড় পাথর হয়ে গেছে, দেখি আর একটু ছোট দেখে নিয়ে দেখি। ছোট পাথর, নুড়ি পাথর নিয়ে সেই পাথরটাকেও যখন ফেললেন সেই পাথরটাও জলে ডুবে গেল। লজ্জিত হলেন, ছি ছি ছি, বনের পশু যেটা পারে আমি স্বয়ং রামচন্দ্র হয়ে পারলাম না। আশেপাশে তাকিয়ে দেখছে কেউ দেখলো কি। এমন সময় দেখে বৃক্ষের আড়ালে দাঁড়িয়ে বীর হনুমান করতলে তালি দিচ্ছে। রামচন্দ্র ছুটতে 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 হনুমানকে হৃদয়ের মধ্যে জড়িয়ে ধরে বললেন, হনুমান দেখো, যা দেখেছো দেখেছো কাউকে বলো না। আচ্ছা হনুমান, একটা কথার উত্তর দাও তো, তোমরা বনের পশু আমার নাম করে সাগরে পাথর ফেলো, পাথর ভাসে, আমি স্বয়ং রামচন্দ্র ফেললাম, কিন্তু পাথর ডুবে গেল কেন? হনুমান করজোড় করে বললেন, প্রভু এখনো বুঝতে পারোনি, আমরা যে পাথরটা জলে ফেলি এই পাথরটা ফেলবার সময় যে তোমার নাম করে ফেলি প্রভু, তোমার নামে সেই পাথরকে ভাসায়। কিন্তু বলতে পারো তুমি স্বয়ং নামী হয়ে যদি জগতের কাউকে ফেলে দাও তাকে ভাসাতে পারে এমন সাধ্য ত্রিজগতে কার আছে? ভগবান যদি কাউকে ভাসায় কেউ তাকে ডোবাতে পারে না, আর ভগবান যদি কাউকে ডোবায় কেউ তাকে ভাসাতে পারে না। কিসের এত অহংকার, কিসের এত মান অভিমান? সবকিছু ভুলে যদি পারো একবার তার চরণ সান্নিধ্যে এসো, যদি পারো দুফোঁটা নয়নের জলে একবার হরি বল বলো, জানবে হরি সে বন্ধু, চিরকালের বন্ধু জগৎ জীবের তরে। হরি ছাড়া জগতে আর কোনো বান্ধব না। এই যে এত সুন্দর গৌর ভজনটা, এটা কিন্তু আমরা এমনিতে পাইনি, নিত্যানন্দের করুণায় পেয়েছি। মহাপ্রভু যেদিন নিত্যানন্দকে বলেছিল, দাদা প্রতি ঘরে ঘরে গিয়া তুমি করো এই ভিক্ষা, একবার লহ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। একবার লহ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। একবার লহ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। নিত্যানন্দ ডেকে বললেন, অনিমা তুই যেতে বলছিস যাচ্ছি, কিন্তু যেটা বলতে বললি এটা বলতে পারবো না। কি বলছো দাদা? আমি বলতে বলছি, বলবে না? বলে না, আমি যেটা বলবো সেটা ভেবেই রেখেছি। কি বলবে তুমি? বলে আমি কি বলবো জানিস? একবার লহ গৌর কহ গৌর করো গৌর শিক্ষা। কহ গৌর করো গৌর শিক্ষা। একবার লহ গৌর কহ গৌর করো গৌর শিক্ষা। নিত্যানন্দ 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 রায়, আবার নিত্যানন্দ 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 রায়। নিতাই নেচে যা আমার নিতাই নেচে যা, নিতাই নেচে যা। নিত্যানন্দ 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 রায়। নিত্যানন্দ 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 আবার নিত্যানন্দ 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 রায়। নিত্যানন্দ
দেখে তারে কহে দন্তে তৃণধরি যার দেখে তারে কহে দন্তে তৃণধরি একবার আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি আমার কিনি আলা ভাত গৌর হরি একবার গৌর গৌর বলো হে গৌর বলো হে একবার গৌর গৌর বলো হে গৌর বলো হে মানব জন্ম ধন্য হবে গৌর গৌর বলো হে মানব জন্ম ধন্য হবে গৌর গৌর বলো হে পিতাব জ্বালা দূরে যাবে গৌর গৌর বলো হে জানা দূরে যাবে গৌর গৌর বলো হে হেন অবতারে যার রতি না জন্মিল হেন অবতারে যারে রতি না জন্মিল আবার লোচন বলে সেই পাপি এলো আর গেল লোচন বলে সেই পাপি এলো আর গেল বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি ভুতুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি আর আনন্দে বিভোর ভেল নদী আর রমণী। আনন্দে বিভোর হলো নদী আর রমণী তাদের আনন্দ ধরে না আনন্দ ধরে না আনন্দ ধরে না আনন্দ ধরে না ওই গৌরাঙ্গের বদন হেরে আনন্দ ধরে না আরে গৌরাঙ্গের বদন হে বলে শ্রীরাম নদীয়ার মাঝে হৃদয় ধরিব আরে গৌরাঙ্গের বদন হে গৌরাঙ্গের বদন হে আরে গৌরাঙ্গের বদন হে আরে গৌরাঙ্গের বদন হে আনন্দ ধরে না আনন্দ ধরে না ভক্তগণকে সঙ্গে করে গৌর হরি চললেন নদীয়ার পথ দিয়ে কেমন করে যা দর্শন করে বৈষ্ণব পদকার বাসুদেব ঘোষ বললেন এবার বাসুদেব ঘোষে কহে মনের হরিষে বাসুদেব ঘোষে কহে মনের হরিষে এবার বাসুদেব ঘোষে কহে মনের হরিষে বাসুদেব ঘোষে কহে মনের হরিষে আবার গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে লীলা করা চাঁদ করিলা প্রকাশে লীলা প্রকাশ করিল প্রকাশ করিল লীলা প্রকাশ করিল করিল বৃন্দাবন লীলা প্রকাশ করিল বৃন্দাবন বলে বল হরি বল হরি বলে বৃন্দাবন লীলা বল হরি বল হরি বল আরে বৃন্দাবন লীলা বল হরি বল হরি বল আরে বৃন্দাবন লীলা বল হরি বল হরি বল আরে বৃন্দাবন লীলা প্রকাশ করিল বাসুদেব ঘোষে কহে মনের হরিষে গোষ্ঠ লীলা গোরা চাঁদামার করিলা প্রকাশে বাঞ্ছা কল্পতর ভাষ্য কৃপা সিন্ধু বয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ চল রে আমার মন চল মধুর বৃন্দাবন যমুনা